মালিক, আমি হলাম ডালিম। হাতে পেয়ে একদম কাটাকাটি শুরু করে দিয়েছেন, হ্যাঁ? একই দরজার মালিককে বাবা একদম তুই টুকরো করে দিল। সবাই দেখি তো মালিক শেষ পর্যন্ত কি করে। হ্যাঁ হ্যাঁ, মালিক তো দেখে অনেক খারাপ, আমার একদম পিছে আউট করে দিল। সবাই দেখুন, মালিকের আগে খেতে দেখে পাচ্ছি না, আবার দেখি সবগুলো গ্লাসের ভিতরে ঢুকাচ্ছে। মালিক তো দেখে অনেক খারাপ, আমাদেরকে পিছে একদম রস বের করে দিল। সবাই দেখুন, মালিকের ঢং দেখে পাচ্ছি না রে ভাই। দেখেন কি করতেছে, গ্লাসের ভিতরে আবার বরফ আর লেবু দিচ্ছে, এটা কোনো কথা?